আমাদের হোমিওপ্যাথিতে অ্যারালিয়া রেসিমোসা বলে একটা ওষুধ আছে। কাশির জন্য অত্যন্ত চমৎকার ওষুধ। যদি কখনো লক্ষ্য করেন কোনো রোগীর কাশির সঙ্গে শ্বাসকষ্ট সন্ধ্যার পরে, বিশেষ করে রাত 11টা বাজলেই রোগীর প্রচণ্ড রকমের কাশি এবং তার সঙ্গে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, অ্যাজমা সো ডিফিকাল্ট, আপনি উক্ত রোগীর জন্য অ্যারালিয়া রেসিমোসা মাদার টিংচার অথবা 630 যদি 1 ঘন্টা পর পর ব্যবস্থা নিতে পারেন বা প্রেসক্রিপশন করতে পারেন, ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যে রোগী ওই রকম সিচুয়েশান থেকে, ওই কঠিন মুহূর্ত থেকে মুক্তি লাভ করতে পারে।